আমি কখনো কাউকে আমার মন থেকে সরে দেইনি। যার মন ভরে গেছে সে ইচ্ছে করে আমার জীবন থেকে চলে গেছে। আমি তো কাউকে দূরে সরাতে চাইনি। আমি তো চেয়েছিলাম সারাটা জীবন পাশে থাকতে। কিন্তু যে মানুষটা আমাকে অবহেলা করেছে, যে মানুষটা আমাকে ইগনোর করেছে, সে হয়তো অন্য কোথাও ভালো থাকবে, এজন্য আমার জীবন থেকে হারিয়ে গেছে। আমিও আর বিরক্ত করি না, কারণ বিরক্ত করে কি হবে? যদি অন্য কাউকে পেয়ে আমার প্রিয় মানুষটা ভালো থাকে তাহলে আমি খুশি। মায়াবতী, তুমি হয়তো ভাবো আমি তোমাকে ভুলে গেছি। আরে ভুলতে পারলাম কই? হয়তো তোমার সাথে যোগাযোগ হয় না, কথা হয় না, তারপরেও তো তোমাকে ভুলতে পারি না। তুমি জানো, তোমাকে আরো দ্বিগুণ মনে পড়ে। তুমি তো আমার পুরো অস্তিত্ব জুড়েই থাকো। একটা কথা মনে রেখো, যেই মানুষটাকে নিজের চাইতে বেশি ভালোবাসি সেই মানুষটাকে কিভাবে ভুলে যাব? তুমি হয়তোবা আমাকে ভুলে যেতে পারো, কারণ আমি তো তোমার মুখে ছিলাম কিন্তু মনে ছিলাম না। কিন্তু তুমি তো আমার রক্তের সাথে মিশে আছো। আমি তোমাকে কোনোদিন ভুলতে পারবো না। তুমি কষ্ট পাবে বলে আমার হাজারো রাগ, হাজারো অভিমান আকাশে উড়িয়ে দিয়েছি, সেটা তুমি বুঝতে পারোনি। তোমার সাথে কথা বলতে চাই, এটা কেন তোমাকে বারবার বলতে হবে? কেন তুমি বোঝো না? তোমার সাথে কথা না বলে আমি একটা দিনও থাকতে পারি না। মাঝে মাঝে ভাবি, কোথায় হারিয়ে গেলে তুমি? মেলা দিন হয়ে গেল তোমার সাথে কোনো যোগাযোগ হয় না, কথা হয় না। জানো, আমার অপেক্ষা কি অপেক্ষায় থেকে যাবে? বিশ্বাস করো, তোমাকে ছাড়া আমি একদম ভালো নেই। সবসময় তোমাকে মনে পড়ে। সারাদিন যেমন তেমন, রাত হলেই তোমার কথা বেশি মনে পড়ে। কারণ রাতে কথা বলার অভ্যাসটা তুমি শিখাইছো, আর তুমি হঠাৎ করে হারিয়ে গেলে। একটা বার চিন্তা করলে না, যে মানুষটা আমার সাথে কথা না বলে থাকতেই পারে না, সে কিভাবে থাকবে? একটা কথা কি জানো, সবকিছু ভুলে গেছি, কিন্তু কথা বলার অভ্যাসটা এখনো ভুলিনি। রাত হলেই তোমার কথা ভীষণ মনে পড়ে। তুমি আমার ঘুম ভেঙে দিতে, এগুলো কথা আমার খুব মনে পড়ে। আচ্ছা, তুমি কিভাবে পারো নিজেকে শক্ত করে রাখতে? আমি কেন পারি না? আমি কেন নিজেকে বোঝাতে পারি না? যেহেতু আমি তোমার রক্তের কেউ না, সেহেতু আমি তোমার আপন কেউ না। তাই নিজেকে বাঁচিয়ে আমাকে দূরে সরে দাও। আমার মতো ধুলাবালির সাথে সারা জীবন থেকে কি করবে?